আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মামি ব্লগ। ডোরবেলের দ্বিতীয় পার্ট নিয়ে বলেছিলাম শুক্রে ফিরে আসবো। আজ তাই ডোরবেলের দ্বিতীয় পার্টটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আর এই ডোরবেলের দ্বিতীয় পার্টটা করার আমি কিভাবে করেছি, প্রথমে ছোটো ছোটো বলগুলো তৈরি করে নিয়েছি আর কিছু ডায়মন্ড আর বিভিন্ন ধরনের পুঁতি দিয়ে আমি সাজিয়েছি। আসলে সাজানোটা আপনাদের ব্যাপার, আপনারা কীভাবে সাজাবেন, কীভাবে এভাবে লম্বা লম্বা করে বিভিন্ন পুঁতি দিয়ে ডিজাইন করে তাকে সাজিয়ে নেবেন। আমি সেটা দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু সফল হয়েছি। আশা করছি আমার ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর প্রথমে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করে নেবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। তাহলে আমি বিদায় নিব আর আপনারা দেখতে থাকুন স্কিপ না করে। তাহলে সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, দেখতে থাকুন।